একদম ঠিক করেছে কিন্তু। হ্যাঁ খুব আর বেড়েছিল ওর, একদম মুরগি বানিয়ে ছেড়ে দিয়েছে। এই আজকে 10টার সময় না তোর ওর ফোন করার কথা ছিল? উফ, ঠিক করবে। কখন করবে? 10টা তো বেজেই গেল। একটা আওয়াজ শুনতে পাচ্ছিস? হ্যাঁ, আওয়াজটা খুব চেনা। কোথা থেকে আসছে বলতো আওয়াজটা? এই তোর ব্যাগ থেকে তো আওয়াজটা আসছে। এরকম অদ্ভুত রিংটোন দিয়ে রেখেছিস কেন ফোনে? তুই বিশ্বাস কর, এরকম করে রিংটোন আমি দিইনি। দিসনি মানে? তুই দেখ কোনো কল আসেনি, অথচ আপন মনে রিংটোনটা বেজে চলেছে। তুই আমার সাথে মজা করছিস? আরে বাবা, আমি তোর সাথে মজা কেন করতে যাব? এই যে দেখ। আচ্ছা ঠিক আছে চল। জানিস, এই কদিন ধরে হঠাৎ এই রিংটোনটা বেজে উঠছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার এটাই যে কেউ কল করছে না, আপন মনে রিংটোনটা বেজে চলেছে। আর ঠিক এই রাস্তাতে যখন আসি ঠিক সেই সময়তে রিংটোনটা বেজে ওঠে। আমি না কিছু বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে কেউ আমায় কোনো ইঙ্গিত দিতে চাইছে, যেটা আমি বুঝতে পারছি না। তুই আমাকে ভয় দেখাচ্ছিস? আমি তোকে কোনো ভয় দেখাচ্ছি না, আমি সিরিয়াসলি বলছি। আর এই তো এই কদিন আগে ওই যে পিছনে জঙ্গল, ওইখান দিয়ে আসছিলাম, ঠিক সেই সময় আমার মনে হচ্ছিল কেউ যেন আমায় ফলো করছে। হলো? কি হবে? ভালোই তো গল্প বানালি। তোর এটা গল্প মনে হলো? গল্পকে গল্প বলবো না তো কি বলবো বল? হে ভগবান, ঠিক এই কারণে আমি তাই কিছু বলি না। যাই বলি না কেন গল্প হয়ে বসে থাকবে। আচ্ছা বাবা ঠিক আছে, মানলাম তুই সত্যি কথা বলছিস, তাহলে এই ঘটনাটার কথা আমাকে আগে বলিসনি কেন? হলোই তো কদিন ধরে, আর তাছাড়া এটা কি কেউ বিশ্বাস করবে বল যে বলবো? সেই কারণেই তোকে বলিনি। তাহলে ফোনের দোকানে দেখাসনি কেন? এটা ফোনের প্রবলেম যে ফোনের দোকানে দেখাবো? কি যে বলিস না। তাহলে তুই কি বলতে চাইছিস? আমি কিছুই বলতে চাইছি না, তবে কেউ তো আছে যে আমায় কিছু বলতে চায়। তার মানে তুই বোঝাতে চাইছিস ভূত? আই ডোন্ট নো, বাট সামথিং ইজ রং। এই আমার না খুব ভয় লাগছে, আমি এই রাস্তা দিয়ে কোনোদিনও একা আসিনি, যাও বা আসি তোর সঙ্গে তাও আর আসা হবে না। চল না বাড়ি, চল না তাড়াতাড়ি। তুইও তো জানিস এই রাস্তা দিয়ে আমি একাই আসি, কোনোদিনও শুনেছিস আমার মুখে এই সমস্ত কথাবার্তা? আমি জানি তুই বিশ্বাস করবি না, কি করেছে তোকে বিশ্বাস করায়? জানিস সেদিন না ওই যে বিকাশ মাস্টার, ওনার ঠিক বাড়ির ওই দিকটা দিয়ে তখন প্রায় 7টা বাজে। ওই দিনকে কী জানি মনে হলো শর্টকাট হবে, তাই সাইকেল চড়ে ওই দিক দিয়েই বাড়ি আসছিলাম। জঙ্গলটা বেশ ঘনই ছিল, অন্ধকারে ঢাকা ছিল চারিদিকটা। সাইকেল চড়ে আসছিলাম, আস্তে আস্তে হঠাৎ করে চেনটা পড়ে যায়। তারপর নিজের মতো চেনটাও লাগালাম। হঠাৎ করে দেখলাম সামনে দিয়ে কি যেন চলে গেল। তারপর টর্চটা আস্তে করে ব্যাগ থেকে বার করে যে সামনে মারলাম, হঠাৎ করে দেখলাম সামনে দিয়ে কি যেন সাথে শাড়ি পরে চলে গেল। আমি তো পুরো রীতিমতো ভয়ে পেয়ে গিয়েছিলাম। তারপর নিজেকে সংযত করলাম, আস্তে আস্তে আবার সাইকেলে চললাম, সাইকেলে চালাতে আরম্ভ করলাম। এই তুই সত্যি বলছিস তো?
বিশ্বাস কর, এই কথাটা আমি আমার বাড়িতেও বলিনি, আজ তোকে বললাম। আমি তো এবার গেলাম, রাত্রেবেলা যখন টয়লেট পাবে তখন মা ছাড়া আমার উদ্ধার নেই। চল না বাড়ি, চল না। তুই সত্যি বলছিস তো সব কথা? বলছি, যাবি? কোথায়? আরে ওই ঘন জঙ্গলে, যেখানে বারবার এই রিংটোনটা আসছিল। না, আমি যাব না বাবা, আমি চললাম বাড়ি। আরে চল না। রাম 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 রাম, ভূত টুতের মধ্যে আমি নেই, আমি যাব না, তুই যা, পারলে তুই যা। আরে শোন, ভূত কি সেটা না তুই জানিস না আমি জানি, চল না দেখে আসি। আমি যাব না বললাম তো। আরে যদি না যাই তাহলে তো এই রাস্তা দিয়ে আমাদের যাতায়াতই বন্ধ হয়ে যাবে। চল চল যাই দেখে আসি, দারুণ অ্যাডভেঞ্চার হবে। অ্যাডভেঞ্চারের কাঁথায় আগুন, আমি চললাম। আরে আগুন টাগুন পরে দিবি, আগে চল চল। তাহলে তুই আমার বাড়ি দিয়ে আসবি? আরে হ্যাঁ দিয়ে আসবো, তুই কোনো চিন্তা করিস না, চল চল চল। এই আমার না খুব ভয় লাগছে। আরে ভয়ের কি আছে, আয় না। আরে চল, দারুণ অ্যাডভেঞ্চার হবে, আবার চল চল। এই আরে হ্যাঁ, আরে কিছু হবে না, আরে চল তো। এই আমরা এই গভীর জঙ্গল দিয়ে যাচ্ছি, যদি হারিয়ে যায়? ও হারাবো কেন, দুজন তো আছি না কি? হ্যাঁ, এখন বলছে দুজন তো আছি, যখন তোর ফোনে হরর রিংটন বাজছে তখন তো ভয়ে ইতস্তত হয়ে পড়ছিস। তা বলি, তোর ফোনে যদি এরকম একটা ভয়ানক রিংটোন বাজে তখন তুই কি করতিস? হ্যাঁ, আমার ফোনে না ওরকম ভয়ানক রিংটন কোনোদিনও বাজবে না, ঠিক আছে? তা কেন শুনি? আরে শোন তাহলে, আমি না ছোটবেলায় খুব ভয় পেয়েছিলাম, তখন আমার মা আমায় জল পোড়া খাইয়ে দিয়েছিল, তারপর থেকে আমি আর ভয় পাই না। দাঁড়া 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 দাঁড়া, তুই না সায়েন্স স্টুডেন্ট, তুইও এসবে বিশ্বাস করিস? সায়েন্সের বাইরেও না অনেক কিছু আছে, বুঝলি? এর জন্যই তো বলছি, চল সায়েন্সের বাইরে গিয়ে একটু অ্যাডভেঞ্চার করি। মানে? মানে মানে আমার এই রিংটোন। এই দেখ শোন, এই যে তুই রিংটনের কথা বলছিস না, এইগুলো যদি মিথ্যে হয় না, তোর একদিন কি আমার একদিন, তোকে কিন্তু আমি ছাড়বো না। আমার কথাগুলো তোর এখনো মিথ্যে মনে হচ্ছে? আমার তোকে আর কিছু বলার নেই। আচ্ছা ঠিক আছে, যাই হোক। এই হ্যাঁ, তোদের বাড়ির পিছনে যে তুলি দিয়ে আছে না, ও নাকি হারিয়ে গেছে? হ্যাঁ রে, এই কয়েকদিন হলো ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার তো মনে হয় কারোর সাথে পালিয়ে গেছে। কি এমন বিশ্ব সুন্দরী ছিল যে সবাই ওর পিছনে দৌড়াতো? আরে তা না, জানিস এই কয়েকদিন আগে ঠিক এই রাস্তাতেই, না এই রাস্তা ঠিক ওই সামনের দিকটা, জানিস আমি হেঁটে ফিরছিলাম, হঠাৎ তুলিদির সাথে দেখা হয়। ও আমার পাশ দিয়ে যেতে, ভালো আছো? আমাকে কেমন এবার তুই চলে গেল। ওর মুখে না কেমন ছিল একটা ভয়, আতঙ্ক, কি যেন ওকে তাড়া করেছে এমন একটা হাব ভাব ছিল, জানিস আমি ঠিক বুঝতে পারছি না। আমার মা বলছিল 3-4 দিন আগে নাকি ও নিখোঁজ হয়ে গেছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, 3-4 দিন আগে? আর আমিও তো এখান দিয়ে আসছিলাম, ওই 3-4 দিনই হবে। আচ্ছা তুই আমাকে একটু মনে করে বলতো যে তুলিদিকে ঠিক কোন বার থেকে পাওয়া যাচ্ছে না? ওই তো মা বলছিল রবিবার। হ্যাঁ রবিবার। রবিবার? হ্যাঁ। তুই শিওর? হ্যাঁ রবিবার। রবিবার তারা, আমি এখানে এসেছিলাম বৃহস্পতিবার, তারপর এসেছিলাম তো শনিবার। হ্যাঁ শনিবার, আমি তো এই রাস্তাতে শনিবার এসেছিলাম। তুই দেখ, তুলিদিকে শনিবারের দিন আমি দেখলাম, আর রবিবারের দিন তুলিদি নিখোঁজ। এই দুটো ব্যাপারের মধ্যে কিছু তো একটা যোগসূত্র আছে, কিছু তো একটা। তাই তো আমি বলি তুই বড় হয়ে ডিটেকটিভ হবি। ক্লু, বুঝলি তো, ক্লু। সমস্ত কাজের মধ্যে কিছু না কিছু ক্লু থাকবে, যেটা আমাদের শুধু খুঁজে বার করতে হবে। এই দাঁড়া, ক্লু বলতে মনে পড়লো, কানের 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 মানে ছিল না, ওর ডান দিকে কোনো কানে ছিল না। দাঁড়া মনে করি, ছিল না। ও আমার সামনে দাঁড়িয়েছিল, ওর মুখে মেকআপ, লিপস্টিক, পোশাক পরিচ্ছদ সব ঠিক। বাম দিকে তো কানের ছিল, কিন্তু ডান দিকে ওর কোনো কানের ছিল না। তুই না পাগল হয়ে গেছিস। হ্যাঁ আমি ঠিক ধরেছি, তুই পাগল হয়ে গেছিস। না পাগল টাগল কিচ্ছু না, তুই দেখ, আমি বলছি ওর ডান দিকে কোনো কানের ছিল।
দেখেছিস, আমরা যখনই কানের কথা বলছি ঠিক সেই মুহূর্তেই রিংটোনটা বেজে উঠছে। তার মানে কি তুলি দিয়ে কিছু ভূত? তুলি দিয়ে? আমি ঠিক জানি না, তবে তুলিতে কি কিছু বলতে চাইছে আমাদের? মানে তুই দেখ, কানের না পাওয়া ওরকম একটা হাব ভাব মুখে, তারপর কানের বলতেই রিংটোন। আমি তো কিছু বুঝতে পারছি না। আমার তো মনে হয় ওই সামনের দিকটা গেলেই আমরা এই রহস্যের উদ্ঘাটন করতে পারবো। তুই বল, শনিবারের দিনকে আমার দেখা আর রবিবারের দিনকে তুলিতে নিখোঁজ, তারপর থেকে আমার ফোনে রিংটোন আসা শুরু। আমার তো মনে হয় কিছু তো একটা আছে এই তুলিদির সাথে জড়িয়ে। হ্যাঁ, ওই সামনের দিকটা গেলেই আমরা বুঝতে পারবো। কানের তারপর কোনো কিছু তো হতেই পারে। চল আমরা সামনে যাব। কোন দিকে যায় বল তো? চল বাঁ দিকে যাই। বাঁ দিকে? আমার তো মনে হচ্ছে ডান দিকে গেলে ভালো হতো। কেন? আচ্ছা দাঁড়া দেখি। তার মানে কি আমাদের এইদিকে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে? আচ্ছা দাঁড়া, আমি শিওর এইদিকেই। চল। আরে এই তো সে কানেরটা। কোন কানের? আরে এই কানেরটা আমি তুলিদির কানে দেখেছিলাম। তার মানে সব মিলে গেল, সব মিলে যাচ্ছে। আমার তুলিদির সাথে দেখা হওয়া, ওর কানে না থাকা, তারপর ওর নিখোঁজ হয়ে যাওয়া, আর এই রিংটোন আসা, সব মিলে যাচ্ছে। আর তারপরে স্বপ্ন। হ্যাঁ জানিস, এই কয়েকদিন আগে না আমি একটা স্বপ্ন দেখেছিলাম। ওই স্বপ্নে কি যেন আমাকে টাচ করছিল, আর তারপর যে হঠাৎ করে ঘুম ভেঙে দেখলাম কি হচ্ছে আমার মাথায় ঘুরে বসে আছে, আর তাকে দেখি না আমি তুমি বলে ডাকলাম। তুমি? তার মানে ওই স্বপ্নে ছিল তাকে আমি চিনি, আর আমি তো তুলিদিকেও চিনি। হ্যাঁ, সবটাই মিলে যাচ্ছে। তার মানে ওটা তুলিদি। হ্যাঁ চল। এই জায়গাটা কি ভয়ানক, আমার তো গা ছমছম করছে রে। সে তো আমারও। আমার তো খুব ভয় করছে। আমারও রে। এই গাছতলায় ওটা কি রে? কোথায়? আরে ওই তো। কই, আমি তো দেখতে পাচ্ছি না। চল দেখে আসি। ওই দেখ। আমি যাবো না। আমরা মনে হয় ঠিকই ধরেছি। চল চল চল। তার মানে নিখোঁজ হয়নি, মার্ডার হয়েছে তুলিদির। তার মানে এই হরর রিংটনটা আমাকে এটাই বোঝাচ্ছিল যে তুলিদি নিখোঁজ হয়নি, ওকে রেপ করা হয়েছে। চল চল, বাড়িতে এটা জানাতে হবে।